একটু যাত্রা বিরতি নিচ্ছি, যাওয়াতে যাওয়াতে ক্লান্ত হয়ে যাচ্ছি। কাল রাতটা আসলে কুমিল্লায় কাটিয়ে দিতে হয়েছিল, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়েছি, ঘুরেছি, এ কারণে আপনাদের সব সিচুয়েশন দেখাতে পারিনি। যাই হোক, একটু ঝলক দেখে নিন। ঢাকা থেকে চিটাগংয়ের দূরত্ব আনুমানিক 240 কিলোমিটার, আর কক্সবাজারের দূরত্ব 400 কিলোমিটার। তবে আজ আমরা কক্সবাজার যাচ্ছি না, কারণ আমরা চলেছি বান্দরবান। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব 310 কিলোমিটার। বাসে যেতে সময় লাগে 8 থেকে 12 ঘন্টার মতো, তবে আমাদের কিছুটা কম সময় লাগবে কারণ আমরা চলেছি বাইকে। বাংলাদেশে এখন রাস্তা করছি সকালবেলা, এটা হচ্ছে ফেনীতে। আপনার সময় এরকম অনেক দোকান পেয়ে যাবেন, তার কাছে ছেড়ে দেবেন। কিছু দূর সামনে থেকে বামের দিকে গেলে খাগড়াছড়ির রাস্তা। যারা সাজেক যাবেন তারা এই দিকে যেতে হবে। খাগড়াছড়ি যেতে হলে চিটাগং যাওয়ার কোনো দরকার নেই আপনাদের, ফেনী পার করেই খাগড়াছড়ির রাস্তা। যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। বাট ইউটিউবের নতুন রুল অনুসারে আপনাকে অবশ্যই ঘন্টাটা চেপে রাখতে হবে, নাহলে আপনি নোটিফিকেশন পাবেন না। এদিকে বেশিরভাগ পেট্রোল পাম্পগুলোতেই পেট্রোল পাওয়া যায় না, বাধ্য হয়েই আপনাকে অকটেন বেছে নিতে হবে। খুঁজলে সবই পাওয়া যায়। চিটাগং হাইওয়েতে আরও একটি সমস্যা রয়েছে, স্থানীয় মানুষগুলো ওভারব্রিজ থাকা সত্ত্বেও হুট করে আপনার সামনে চলে আসবে ননসেন্সের মতো, তাই সব ব্যাপারগুলো আপনাকে সাবধান থাকতে হবে। ওই দূরে দেখা যায় সীতাকুণ্ড পাহাড়, ওখানে আপনাদের একদিন নিয়ে যাব। ফাইনালি আমরা চলে এলাম চিটাগং। তবে চিটাগংয়ে আমি কিছুই চিনি না রাস্তাঘাট, তো গুগল ম্যাপই একমাত্র ভরসা। চিটাগং শহরে প্রচণ্ড রকমের জ্যাম, কারণ এটা বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট সিটি, আর এই জ্যামের মধ্যে দিয়ে আমরা খুঁজছি শর্টকাট। এই শহরের মানুষ এমন ঝুলে ঝুলে ঝুঁকিপূর্ণভাবে পার হয়। অনেক সময় এই ভিড়ের মধ্যে পকেট থেকে মোবাইল, মানি ব্যাগ কেটে দেয় অসুস্থ মস্তিষ্কের কিছু মানুষ।
বাইক রাইডের সময় প্রপার সেফটি গার্ড এবং হেলমেট ইউজ করবেন, বিকজ কিছুটা হলেও আপনার জীবন বাঁচাতে সহায়তা করবে। এবং বারবার লুকিং গ্লাস দেখাটা কিন্তু বেশ জরুরি। চিটাগংয়ের এই জায়গাটা কিছুটা ব্যাঙ্গালোর সিটির মতো। আমরা ফ্লাইওভারের উপর দিয়ে উঠতে পারতাম, ফ্লাইওভারের উপর দিয়ে। অনেকটা সময় না চেনার কারণে আমরা হয়তো নষ্ট করে ফেলেছি, আওয়ার ব্যাড লাক। পার করছি নাভাল টু এরিয়া। চলে এলাম কর্ণফুলী সেতু, আর আপনারা দেখছেন কর্ণফুলী নদী। দেখার ইচ্ছে ছিল তো কখনো সম্ভব হয়নি, আজ একটা ড্রিম পূরণ হলো। আপনারা দেখুন। রাস্তা সম্ভবত এই অবধি শেষ হয়েছে। আশা করি বর্তমান সরকার খুব দ্রুত এই রাস্তাগুলো আধুনিকায়ন করবে এবং পর্যটন শিল্পের উন্নতির জন্য নানা রকম প্রতিবন্ধকতা এবং নিষেধাজ্ঞাগুলো দূর করবে। এমন ভেজা রাস্তায় বাইক জোরে চালানো একদম ঠিক নয়, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। অন্যরকম একটা পেয়ারার বাজার, তবে বাজার দেখার আমাদের সময় নেই, এগোতে হবে বান্দরবনের পথে। গুগল ম্যাপে সামনের রাস্তায় অনেক জ্যাম দেখাচ্ছে। ফাইনালি সবকিছু পেরিয়ে কক্সবাজারের চকরিয়া পৌঁছে গেলাম। সোজা কক্সবাজার, আর বামের রাস্তায় 23 কিলোমিটার এগোলেই বান্দরবন বাস স্ট্যান্ড। ড্রাইভ করছি। খুব পছন্দের ড্রাইভার। ফাইনালি চলে এলাম আমরা বান্দরবন, আর আপনাদের রাস্তা আমি কিছু মিস করিয়ে ফেলেছি, কারণটা ব্যাটারিতে চার্জ বারবার শেষ হয়ে যাচ্ছিল, তো কিছু করার নেই। দেখা হবে বান্দরবন সদরে। বাইরে বের হইলে ডিহাইড্রেশন হয়ে যায়, বারবার পানি খান স্লাইন দিয়ে, আপনাদের হেল্প করবে, আমরা খাচ্ছি।
এখন কম দামে একটা হোটেল নিতে হবে। এখন অবশ্য অফ সিজন, তাই ভাড়া মোটামুটি কম সব জায়গাতেই। এছাড়া অ্যানাদার কোনো ইনফরমেশন লাগলে এখনই কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশেষে চলে এলাম বান্দরবন। দুজন আসলে বের হয়েছি, আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। খাওয়া দাওয়া মানে হচ্ছে পাহাড়ি দোকানে, আপনারা বুঝতেই পেরেছেন। স্যুপ, এটা ডাল না, এটা স্যুপ। আর এটা হচ্ছে আতপ চাল, এটা হচ্ছে শামুক, একদম কখনো টেস্ট করা হয়নি। এটা একটু সবজি দিয়ে রাঁধা হয়েছে, এটার মধ্যে শ্বাসগুলো আছে। শামুক খেয়ে দেখলাম, শামুকটা আসলে আপনারা যারা খাননি তারা অবশ্যই টেস্ট করে দেখবেন। শুকর মাছটা আমার খুব প্রিয়, আপনারা জানেন। আর এটা হচ্ছে স্যুপ। শাক, শাকের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে এই যে এটা থাকে, একটা বের করেছি, দেখতে পাচ্ছেন। সবগুলো শুনতে যাচ্ছে, দেখতে আপনারা যত খারাপ জানেন এই বিষয়টাকে, আসলে এটা খেতে আসলে বেশ মজার, ঠিক করে রান্না করতে বলে দারুণ। গোল্ডেন টেম্পল দেখানো সম্ভব হচ্ছে না, এই ছবিতে আপনারা দেখে নিন, আপনারা যখন আসবেন তখন নিজে দেখে নেবেন। রেইন শুরু হয়ে গেল, সব পাহাড়টা সব কিছু ঢেকে গেছে। পাহাড়ে এই একটা প্রবলেম, এই রোড, এই বৃষ্টি, এখন বৃষ্টি নেমে গেল। আমরা যাচ্ছিলাম নীলাচল, একটু ওয়েট করতে হবে, তো নীলাচল গিয়েই দেখা হবে। টাটা। আপনাদের জন্য আসল জিনিসটা আসলে একটু অপেক্ষা করুন। রেডি, অন, 2 and 3। সমুদ্র পৃষ্ঠ থেকে আমরা আছি আনুমানিক 1000 ফিট ওপরে। তো ফাইনালি আমরা নীলাচলে চলে এলাম। আর দেখতেই পাচ্ছেন আমার পেছনে মেঘের কি অবস্থা, আপনারা আসলে ওইভাবে এনজয় করতে পারবেন। তবে বর্ষাকালটা আমি বলবো যে বর্ষাকালটাই বেস্ট হবে আপনাদের জন্য। তো যাই হোক, আমরা ওই সাইডটা চলে ঘুরে আসি। পুরো বান্দরবন মেঘে ঢেকে আছে। পরিবেশটা অসাধারণ। আমরা আসলে ওদিকটায় নিচে যাবো কি এখানে দাঁড়াবো আসলে বুঝতে পারছি না। ও মাই গড, কি হিংসা হয়?
নেক্সট এপিসোডে আমরা যাব বান্দরবানের নীলগিরি হয়ে আলীকদমের রাস্তা ধরে কক্সবাজার। তো সবাইকে দেখার আমন্ত্রণ থাকলো, সে অবধি সবাই ভালো থাকবেন।